হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে স্মার্ট জোনের নতুন আরো একটি ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বিশ্বনের অনেকগুলো মডেলের কেতলি। এই কেতলিগুলো থেকে কোন কেতলিগুলো আপনারা কিনবেন, আপনাদের জন্য কোন কেতলিগুলো অনেক বেশি ভালো হবে এবং প্রত্যেকটার প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা স্মার্ট জোনের ভিডিও দেখেন তারা কিন্তু জানেন স্মার্ট জোন সবসময় আপনাদের জন্য ট্রু রিভিউটা নিয়ে আসে, যেটাতে আপনারা উপকৃত হবেন সেই রিভিউটা দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমি আপনাদের জন্য অনেকগুলো মডেলের কেতলি আনছি, যেটা হচ্ছে আমাদের একদমই ছোট সাইজ, এটা হচ্ছে ভীষণ রয়্যাল কেতলি 1 লিটারের, অর্থাৎ 1 লিটার পানি এটাতে আপনারা গরম করতে পারবেন। এটা হচ্ছে দুইটা তিনটা কালারের পাওয়া যায়, আমাদের কাছে দুটো কালার আছে, এটার কিন্তু রেড কালারটা কিন্তু আপনারা পাবেন। এটা হচ্ছে ডুয়াল ওয়ালের, এটাতে যে প্লাস্টিকটা ইউজ করছে এটা ভার্জিন প্লাস্টিক। এটার উপরের বডিটা খুব একটা গরম হবে না, এটা যখন আপনারা পানি গরম করবেন অর্থাৎ পানি হিট করবেন তখন কিন্তু এটা ধরতে পারবেন। আর এটা যথেষ্ট হ্যান্ডি এবং অনেক ওয়েট আছে। তো মোটামুটি এটার যে এসএসটা আছে এটাও 100% এসএসের, এটাও জং বা মরিচা ধরার কোনো সম্ভাবনা নাই, কোনো চান্স নাই। এই কেতলিটা হচ্ছে প্রিমিয়াম একটা কেতলি। এই কেতলিটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা, অর্থাৎ এই কেতলিটা কিন্তু অনেক বেশি প্রাইসই বলা যায়। আমাদের ছোট কেতলির হিসাবে এটার প্রাইসটা অনেক বেশি, কারণ এটা কোয়ালিটিফুল। যারা লাইফ টাইম ব্যাটার পাওয়ার জন্য একটা ছোট সাইজের কেতলি আপনার অফিসে রেখে 1 কাপ 2 কাপ চা করবেন, তাদের জন্য কিন্তু এই কেতলিটা সাজেস্টেড। এটা কিন্তু তিনটা কালারে পাওয়া যায়, আপনি আপনার পছন্দের কালারটা কিন্তু নিতে পারেন। অনেক হেভি একটা কেতলি। তো এরপরে আমি আপনাদেরকে আরেকটা কেতলি দেখাচ্ছি, ভিশনের 1 লিটার 1.8 লিটারের একটা কেতলি, যেটা মাত্র 1000 টাকা এমআরপিতে পাচ্ছেন। এটার এসএসটা আছে, আর এইটাও কিন্তু বছরে কিন্তু আপনারা এটার ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। এই কেতলিটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ভিতর থেকে এটাতে দুটো ডিভাইডেড করা, অর্থাৎ এটা কিন্তু একটা জয়েন্ট দেওয়া এই কেতলিটা। তো এই কেতলিটা যাদের একদমই বাজেট কম তারা কিন্তু চাইলে কেতলিটা 1000 টাকায় বা কিছু টাকা ডিসকাউন্টে কিন্তু এই কেতলিটা কিনতে পারেন। এখান থেকে যখন আপনারা রান করবেন প্রত্যেকটা কেতলি কিন্তু অটোমেটিক পানি হিট হয়ে যাওয়ার পরে বন্ধ হয়ে যাবে। তো এই কেতলিটা আমরা যদি দেখি, এটার পাওয়ার কিন্তু 1500 ওয়াটের পাওয়ার পাবেন। 1500 ওয়াটে, অর্থাৎ এটা 1500 ওয়াটে যখন রান করবেন পানিটা হিট করতে আপনার 1 মিনিট হবে, আর একদম ফুটান্ত গরম করতে চাইলে 2 মিনিটের ভিতরে কিন্তু ফুটান্ত গরম হয়ে অটোমেটিক সুইচটা অফ হয়ে যাবে। তো এই কেতলিটা অনেক বেশি হেভি না, যাদের রাফ ইউজ হবে অফিসে পারপাসে নেবেন তারা কিন্তু অবশ্যই কেতলিটা কিনবেন না। যারা বাজেট কমের জন্য জাস্ট কিনবেন তারাই কেতলিটা কিনতে পারেন, এটা আমার সাজেস্ট থাকবে। কারণ এটা লং টাইম ইউজ করার জন্য বা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই কেতলিটা না। এটা অনেকেই কিনেন, কিন্তু কিনলে এটাতে দিন শেষে কমপ্লেন পাবেন অনেক বেশি। এটার যে প্লাস্টিকগুলো করে এটা রিসাইকেল প্লাস্টিকের মতো প্লাস্টিক, যেটা অনেক বেশি হেভি না, অনেক সময় ভেঙে যাওয়ার চান্সটা থাকে। তো আমরা যদি হেভি কেতলির ভিতরে যাই, বিশনের যদি প্রিমিয়াম কেতলি দেখি তাহলে আমরা খুব চমৎকার একটা কিন্তু কেতলি দেখতে পাচ্ছি, যেটা ঢাকনাটা কিন্তু পুরোটা এসএস এর থাকবে, সাইডটা এসএস এর থাকবে, আর এখান থেকে এসএস এর একটা বেস পেয়ে যাব। প্রত্যেকটা কেতলিতে কিন্তু এরকম একটা বেস থাকবে। এই কেতলিটার এটা কিন্তু খুবই প্রিমিয়াম লুক। এটার ভিতরে কিন্তু একটা লাইটিং শেড দেওয়া আছে। তো এটা যখন রান করবেন ব্লু কালারের পানিতে একটা আলো আসবে, যেটা দেখতে খুবই সুন্দর দেখা যাবে। এবং এটা অনেক হেভি একটা কেতলি, যেটা আমি নিজে পার্সোনালি ইউজ করি, এবং এটাতে কোনো লিকেজ করার কোনো চান্স থাকবে না। এটা খুবই চমৎকার একটা কেতলি। তো যারা প্রিমিয়াম ইউজ করবেন, ঘরের সৌন্দর্যও থাকবে, যেমন দেখতে সুন্দর লাগবে, এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, 1500 টাকায় কিন্তু আপনারা এই কেতলিটা পেয়ে যাবেন। এটা 1.8 লিটার, জাস্ট এটুকু পানি দিলেই পানিটা ফুটবে। হ্যাঁ, এটাতে একটা টেকনোলজি আছে আমাদের কেতলিগুলোতে। ধরেন আপনি পানি দেন নাই, জাস্ট সুইচ অন করে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এটা অটোমেটিক সেন্সরটা বন্ধ হয়ে যাবে। তবে বেটার হয় খালি পাত্রে হিট না দেওয়া। আর এখানে যে বেসটা দেখতে পাচ্ছেন এটা থেকে কারেন্টটা নেবে। এটাতেও যদি কোনো ছোট বাচ্চারা যদি ধরে ফেলে, কারেন্ট শর্ট করার বা কোনো চান্স নাই, যে কেউ এটা হাত দিয়ে যে কোনোভাবে ধরতে পারবেন, অর্থাৎ রিস্কের কিছুই নেই। আর এই যে আমরা যে ফিতলটা দেখতে পাচ্ছি এটা থেকে কিন্তু এখান থেকে পাওয়ার নেবে। তো এটা যথেষ্ট হেভি একটা কেতলি, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ভীষণ কেতলিটা দেখতে পারেন। এটার পাশাপাশি যদি আমরা ডুয়েল ওয়ালের ভিতর দেখি, আরেকটা কেতলি আছে, এটাও দুটা ফাটের কেতলি। এই কেতলিটার ভিতরে এই পাঁচটা সিঙ্গেল এসএস, এখানে হাত দেওয়া যাবে না, হিট করবে, আর উপর থেকে ধরা যাবে। হ্যান্ডেলটা যথেষ্ট হেভি একটা হ্যান্ডেলে দেওয়া হয়েছে। এটা 1220 টাকায় কিন্তু আপনারা এই কেতলিটা পেয়ে যাবেন। এটাতেও লাইট আছে, প্রত্যেকটার কিন্তু সেন্সর যখন রান করবেন প্রত্যেকটা লাইট জ্বলবে। এটার এদিক থেকে ইন্ডিকেটর লাইটটা আছে। তো এটাতে 1.8 লিটার পানি গরম করতে পারবেন, যথেষ্ট হেভি একটা কেতলি, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন। আর এইখানে
আরও অনেকগুলো কেতলি আছে, যেমন হচ্ছে এই কেতলিটা হচ্ছে 2 লিটারের। হ্যাঁ, 2 লিটারের কেতলিটা হচ্ছে 1250 টাকা আপনারা পাবেন। এটার উপরে কালার করা, এটা কিন্তু একটু ঘষাঘষি বেশি পড়লে কিন্তু কালারটা উঠে যাওয়ার চান্স থাকে, আর নর্মাল ইউজে কালারটা উঠবে না। আর এইটার যে প্লাস্টিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকটা কিন্তু অনেক বেশি হেভি না, অর্থাৎ যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, অনেক ভালো মানের ইউজ করবেন, তারা এই কেতলিটা না কিনে কিন্তু আপনারা এই দুটা অথবা আরও একটা হেভি কেতলি আছে, এটা থেকে কিন্তু কেতলি দেখতে পারেন। এটা জাস্ট কালারের জন্য প্রাইসটা বেশি। এই কেতলি আর এই কেতলিটা অলমোস্ট সেম, এটা সাইজে একটু বড় আছে, পাওয়ার ক্যাপাসিটিটা থাকবে, আর এটা জাস্ট কালারের জন্য আপনার থেকে একটু প্রাইসটা বেশি নেওয়া হচ্ছে। তো এটা না কিনে যদি ভীষণের একদমই ভালো কোয়ালিটির ভিতরে কেতলি চান, তাহলে কিন্তু আপনাদের জন্য এই কেতলিটা থাকবে। এই কেতলিটা কিন্তু পুরোপুরি ফুল বডিটা কিন্তু অ্যাটাচ করা, এটাতে কোনো জয়েন্ট নেই। তো জয়েন্ট না থাকার পরে কি হবে, আপনার কেতলিটা কখনো লিকেজ হওয়ার কোনো চান্স থাকবে না। আর এটা এদিক থেকে লাইটিংটা থাকছে, এটার প্রাইসও খুবই কম। এটাতে সবচেয়ে বড় সাইজের কেতলি আমাদের 2.3 লিটার পানি আপনারা কিন্তু একসাথে গরম করে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 1550 টাকা। অর্থাৎ এখানে যেই কটা কেতলি আছে সব কটা থেকে যদি লাইফ টাইম হেভি এবং হচ্ছে পার্টস কোয়ালিটি ভালোর ভিতরে একটা কেতলি নিতে চান, এই কেতলিটা সবার জন্য উন্মুক্ত। এটা হচ্ছে মাত্র 1550 টাকা। এটা কখনো লিক করার কোনো সুযোগ থাকবে না, যেহেতু এটা পুরোটা একই বডিতে করা। অন্য সবগুলো কেতলি কিন্তু বডিটা একটা, ভিতরে আরেকটা জয়েন করা থাকে। তো এরপরে হচ্ছে আমরা 1.7 লিটার একটা কেতলি দেখতে পাচ্ছি, যেটা পুরোপুরি প্লাস্টিকের বডিতে করা, 1050 টাকা প্রাইস। যেটা হচ্ছে 1.7 লিটার ক্যাপাসিটি। এখান থেকে আরেকটা দেখতে পাচ্ছি 1.8 লিটারের, এটার উপরে একটা প্লাস্টিক আছে, ভিতর থেকে হচ্ছে 100% এসএস এর, অনেক হেভি একটা এসএস। তো হেভি এসএস এর কেতলিটা 1500 টাকায় কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এটা পুরোটা ধরতে পারবেন, হিট অনেক বেশি হিট আসবে না, হাত পড়ার কোনো চান্স থাকবে না। এটা অনেক হেভি একটা হ্যান্ডি একটা কেতলি। এটা কিন্তু 006 মডেলের কেতলিটা। এই কেতলিটা আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 1500 টাকায়। এরপরে আমাদের কাছে ফ্লাক্স টাইপের দুটা কেতলি আছে। এই দুটা হচ্ছে 1.8 লিটারের কেতলি। দুটাতে কিন্তু পানি গরম থাকবে, অর্থাৎ এই কেতলিটা যদি আপনার বাসায় থাকে, আপনার ফ্লাক্সের এক্সট্রা করে ফ্লাক্স কিনতে হবে না। এটাতে কিন্তু ফ্লাক্স টাইপ, যেহেতু এটাতে পানিটা গরম থাকবে। তো অবশ্যই গরম থাকার জন্য আপনারা সবসময় লাইনটা দিয়ে রাখতে হবে। এটা হচ্ছে ওয়ার্মিস টেকনোলজি কাজ করবে। অর্থাৎ যখন আপনি ফ্লাক্সে পানি হিট করবেন, হিট শেষে যেখানে ছিল জাস্ট ওইখানে রেখে দিবেন। রেখে দিলে হিটার চালু না হয়ে কিন্তু আপনার পানিটা ওয়ার্মিং টেকনোলজিতে পানিটা গরম থাকবে, ফ্লাক্সের কাজটা করবে। আর এমনকি আপনি যদি খুলেও ফেলেন, নর্মালি একটা কেতলিতে পানি যদি 3 ঘন্টা গরম থাকে, এটা আপনাকে 6 ঘন্টা গরম দিবে। অর্থাৎ এটার পানি হিটিংটা অনেক বেশি সময় ধরে আপনাকে বাতাস গরম দিবে। সেম এটাতে আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু একটু নর্মাল কোয়ালিটির হবে। এইটাতে আপনারা পানিটা চাইলে গরম করে নিতে পারবেন, আবার হচ্ছে গরম রাখবেও। বাট এটা থেকে এই কেতলিটা অনেক বেশি হেভি। তো এই কেতলিটা পাবেন হচ্ছে 1875 টাকায়, যেটা হচ্ছে অনেক হেভি, একদমই দেখতে লুকিং ফ্লাক্সের মতো। আর এটা পাবেন হচ্ছে 1750 টাকায়। তো আমার সাজেস্ট থাকবে এই দুইটা থেকে কিন্তু আপনারা অবশ্যই এটা নেবেন, এটা অনেক বেশি হেভি। আর এইখান থেকে যদি একদমই ফ্যামিলি ইউজের জন্য যদি একটু মোটামুটি বিগ সাইজ নিতে চান, আপনার জন্য এটা বেস্ট হবে। একটু মিডিয়াম সাইজ নিতে গেলে দুটা আপনার জন্য বেস্ট হবে, এইটা আর এটা। দুটাই কিন্তু 1500 টাকা, এটা 1550 টাকা। একদমই ছোটোর ভিতরে নিতে চাইলে আপনার জন্য অবশ্যই এই রয়্যাল কেতলিটা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং হচ্ছে যথেষ্ট হেভি শক্তপোক্ত একটা কেতলি। 1250 টাকায় কিন্তু ভীষণ এম্পোরিয়াম থেকে পারচেস করতে পারেন। তো অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ স্মার্ট জোনের পাশে থাকার জন্য। যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন না, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।